হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। কিভাবে আইফোন ব্যাটারি চেঞ্জ করা যায়, কিভাবে চেঞ্জ করা হয় আইফোন 14 প্রো। আজকে আমি আপনাদেরকে দেখাবো আইফোন 14 প্রো ব্যাটারি চেঞ্জ। কিভাবে আইফোন 14 প্রো খুলতে হয়, এগুলো একটু টিপিক্যাল ফোন, ডিসপ্লে অনেক প্রবলেম, পাতলা। তো সবাই ভিডিওটি ফলো করবেন। আশা করি কিছু শিখার আছে, কিভাবে খুলতে হয়, কিভাবে খুলবেন। যারা জানেন তারা তো ওকে, যারা জানেন না তাদের জন্য কাজে লাগতে পারে, যারা এই লাইনে আছেন, মোবাইল লাইনে, মোবাইলের কাজ করেন। তো আমার দোকান বাহরাইন, ইসাটাউন, জিদালি এরিয়া, মারারি ফোন। আমি যে কোনো মোবাইলের ডিসপ্লে, ব্যাটারি, চার্জিং, এনি প্রবলেম, যে কোনো সমস্যার সমাধান করি ইনশাআল্লাহ। তো সবাই ভিডিওটি ফলো করেন কিভাবে 14 প্রো এলসিডি চেঞ্জ করা হয়। সবাই ভিডিওটি ফলো করবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যরাও দেখতে পারে। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। সবাই পাশে থাকেন, এরকম আরও ইন্টারেস্টিং অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসবেন ইনশাআল্লাহ আপনাদের মাঝে। রিপেয়ারিং এনি সব ফোন, কীভাবে কোন কাজ করা হয়, কীভাবে কাজ করতে হয়, এবং অনেক ইসলামিক ভিডিও, যা আমাদের ইসলাম সম্বন্ধে অনেক কিছু জানার আছে, শেখার আছে, এবং আমরা জানতে পারবো। এরকম সব কিছু মিলিয়ে সবাই আমার চ্যানেলটি ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন।